Symphony v98 একটা সেট, এটা আপনার ডেড অবস্থায় আছে, যেটা রিডিং হলো পাওয়ার সাপ্লাই আপনার 25, পাওয়ার সুইচ প্রেস করলে 25 এ যেটা দাঁড়িয়ে থাকে, নিচেও নামে না উপরেও উঠে না। তো স্বাভাবিকভাবে প্রায় সেট আমরা এমটিকে সিপি বা কোয়ালকম সিপিটিভি এগুলোর ক্ষেত্রে পাওয়ার সুইচ প্রেস করলে যখন 25-30 উপরে উঠে যায় তখন আমরা এটা স্বাভাবিকভাবে ধরে নিই যে হয়তো শর্ট কিছু থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ইএমএমসির কিছু ক্ষেত্রে আবার সেন্স 0 বা 1 2 3 নিচে থাকলে আমরা অনেক ক্ষেত্রে পাওয়ার আইসির সমস্যাগুলো মনে করি, কিন্তু না। ইদানিংকালে কিছু স্পিডাম সিপিইউর ক্ষেত্রে যা হলো যে আপনার সেন্সের কোনো ঠিক ঠিকানা নাই, এক একটা সাইডে এক এক রকম দেখায়। সো যাদের কাছে বোর্ড রিপেয়ারের বক্স আছে বা বোর্ড রিপেয়ার কাজ করেন, আর যারা নতুন টেকনিশিয়ান কাজ করতে ইচ্ছুক, তারা যদিও বোর্ড প্রথম অবস্থায় একটা ইএমসিটা তুলে দেখবেন এবং সেটা চেক করে দেখবেন। বেশিরভাগ ক্ষেত্রে ইএমসির সমস্যা ইএমএমসি চেঞ্জ করলে আশা করি যে হয়ে যায় বা রিপেয়ার করলে হয়ে যায়। তো ঠিক তত একটা কাজ v98 চ্যাম্পনি পরশি কোম্পানির একটা সেট, পরশি কোম্পানির একটা ইএমএমসি আইসি 221 BGA। এখানে বলে রাখা ভালো যে পরশি কোম্পানির যে আইসিগুলা যতগুলা মোবাইলে এগুলা ইউজ করা হয়েছে, সবগুলা মোবাইলে আসলে এই ধরনের রিডিং, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়, কারণ এটা খুবই লো প্রাইজের একটা সেট এবং এই আইসিগুলা খুবই নিম্নমানের ইউজ করা হয়। তো এখানে v98 এখানে আসলে এটা লেখা নাই, মুছে গেছে। তো আমরা এই আইসিটাকে এখান থেকে তুললাম, আমাদের সেট থেকে খুলে 221 BGA এর একটা ইএমএমসি আইসি আমরা সেটাকে তুললাম। তুলে আমরা এটাকে বক্সে কানেক্ট করব, JTAG বক্সে সেটাকে কানেক্ট করব। আমরা JTAG বক্সে এটাকে কানেক্ট করলাম। দেন আমাদের আইসির কি অবস্থা সেটা একটু দেখার চেষ্টা করব এখন। আমরা JTAG প্লাস সফটওয়্যারটা ওপেন করব। যেহেতু আমাদের এটা ই সকেট, আমরা ই সকেটে এটা রাখবো। SEC EMMC ওয়ার্নিং মেবি ইউর EMMC ড্যামেজ। এখানে আর একটা বিষয় আছে, এই যে এটা কিন্তু পরশি কোম্পানির একটা আইসি, EMMC প্রোডাক্ট নেম, ম্যানুফ্যাকচার নেম। এখানে ম্যারোর একটা প্রোডাক্ট নেম দিচ্ছে রেড কালারে। তো এটা আসলে এই ধরনের সমস্যাগুলো তখনই আসে, এই ধরনের অপশনগুলো তখনই আসে যখন আমাদের ইএমএমসির প্রবলেম থাকে, ইএমএমসি নষ্ট থাকে, তখন এই সমস্যাগুলো আসে। অন্যান্য সমস্যা আসে, তবে একেবারে জেনারেলি আপনি এটা দেখলেই বুঝবেন যে আপনার ইএমএমসিটাই আসলে নষ্ট বা এটা ড্যামেজ। তো এটা Symphony v98 স্পিডাম চিপিও যুক্ত একটা আইসির ইএমএমসি, পরশি কোম্পানির একটা ইএমএমসি। তো আমরা এখানে আরো ক্লিয়ার হওয়ার জন্য আরো দুই একটা অপশন আমরা দেখবো, যেটা পার্টিশন হচ্ছে কিনা এটা দেখবো। আমরা এখান থেকে এরিয়া ম্যানেজার যে EMMC রুম 1 এর এরিয়া ম্যানেজারটা কপি করব, কপি সিলেক্ট, সেটা আমরা একটা এখান থেকে আমরা এই কোডটা নেব। আমরা এখানে EMMC হার্ডওয়্যার পার্টিশন, এখানে আমরা এটাকে দিয়ে দেব এবং আমরা EXG CSDটা নেব। 112.229 112.229 এটা হওয়ার সম্ভাবনা কম। তারপর আমি যারা নতুন টেকনিশিয়ান তাদেরকে দেখানোর সাথে এটা করা,
এটা বাতে দিতে হবে, এটা হবে না। সাকসেসফুল রিকানেক্টেড EMMC, এখানে আমরা রিকানেক্টেড করে আবার কানেক্টেড করতে বলতেছে, দেখি ঠিক হয় কিনা। সেট না, আমাদের এটা ঠিক হয় নাই। সো এটা আর কিছু করার নাই, আমরা এটাকে তো আমরা এখন এখান থেকে এটাকে আর কিছু করার থাকবে না, আমরা নতুন একটা EMMC নিয়ে সেটাকে পার্টিশন করে আমাদের মোবাইলে কানেক্ট করে দেখতে হবে যে আমাদের সেটের কী অবস্থা। আশা করি হয়ে যাবে। তো স্পিড অ্যান্ড সিপিইউর ক্ষেত্রে আপনার EMMC একটু আইডিয়া করে নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আপনার 100টা EMMCর মধ্যে 90টাই আমি মনে করি স্পিড অ্যান্ড সিপিইউ যুক্ত সেটের ক্ষেত্রে আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। 19% আপনার যে কোনো EMMC হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এর মধ্যে কয়েকটা ছাড়া। তো আমরা একটা আইসি এখান থেকে কালেক্ট করবো, আমাদের যে কালেকশন আছে সেখান থেকে কালেকশন করে আমরা দেন সেটাকে কাজ করার চেষ্টা করব। তো আমাদের স্টকে যে EMMC গুলো আছে আমরা ওখান থেকে একটা EMMC এখন নিচ্ছি। আমাদের Symphony v98 ওই সেটের মধ্যে আপনার EMMC ছিল পোরেসী কোম্পানির। তো এটা দেখলেন যে এটা সম্পূর্ণ নষ্ট, এটা দুই একটা সিস্টেমে ট্রাই করে দেখলাম যে এটা চালু হয় কিনা বা করা যায় কিনা, হচ্ছে না। সো আমরা একটা স্যামসাং কোম্পানির EMMC কালেক্ট করলাম, কালেকশন করে স্যামসাং QE13MB প্রোডাক্ট নেম। এই আইসিটা আমরা কালেক্ট করলাম। কালেক্ট করার পরে আমি কিভাবে এটাকে পার্টিশন এবং প্রোগ্রাম করলাম সেটা আমি আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দেব। তার আগে আমি আপনাদেরকে কোন আইসিটা স্যামসাং এর লাগাচ্ছি সেটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হয়। এই আইসিটা আপনারা লাগাইলে Symphony v98 সেটে আশা করি যে আপনারা সাকসেস হতে পারবেন। এই যে এই প্রোডাক্টটা আপনারা একটু ভিডিওটা বড় করে, স্ক্রিনটা বড় করে যখন দেখবেন তখন এখানে এই প্রোডাক্ট নেমটা আপনারা দেখতে পারবেন, স্যামসাং এই প্রোডাক্ট নেম। আর পার্ট নাম্বারটা একটু আমি আপনাদের দিয়ে দিই, তাহলে আপনাদের খুঁজতে আরো সহজ হবে। পার্ট নাম্বার এটা স্যামসাং KM7200112M। আমি আপনাদেরকে এখানে টাইপ করে তো দিলাম, যদি না বুঝেন আমি যেভাবে উচ্চারণ করতেছি ওইভাবে আপনারা প্রয়োজন নোট করে সেটা খুঁজে নিতে পারবেন। হলো কি KM7200112M, এই হলো যে স্যামসাং এর প্রোডাক্ট নেম। আর যদি আরো কিছু দেখতে হয় সেক্ষেত্রে আরো কিছু থাকে একটু প্রোডাক্ট নেমের উপরে B214 এরকম একটা, আর হলো যে আপনার BGA 221। হ্যাঁ, এইটা হলো যে মূল বিষয়, আপনারা এখান থেকে নোট করে নেবেন, প্রয়োজনে একটু নোট করে কষ্ট করে নেবেন। এটা হলো যে আমাদের স্যামসাং এর পার্ট নাম্বার। এই পার্ট নাম্বারটা আপনারা খুঁজে নিলে আপনারা এই প্রোডাক্ট নেমটা পেয়ে যাবেন। দেন আপনারা রিড রাইট করে পার্টিশন বা প্রোগ্রামিং করে
আইসির কাজটা করে নেবেন। Symphony v98 আমি একেবারে সহজ করে আপনাদেরকে বুঝিয়ে লিখে দিলাম, আপনারা এখান থেকে খুঁজে নেবেন। সো এখানে আরেকটু বিষয় আমি খোলাসা করে বলি। বিষয়টা হলো যে এমন, এই স্যামসাং আমরা যে আইসিটা লাগাইছি এটাকে আমরা ফরম্যাট করি, এবং ফরম্যাট করার পরে আমরা এটাকে ফাইলটাকে রাইট করি, ফাইলটাকে Symphony v98 আমরা ফাইলটাকে রাইট করি। রাইট করার পরে আমরা এটাকে exd ফাইল খাওয়াই, এবং EMMC জেনারেল যাইয়া আমরা EMMC কনফিগারেশন স্পিড ডাম্পটা দেখাই দিই। যখন আমরা কনফিগারেশন স্পিড ডাম্পটা দেখাই দিই তখন আমাদের কনফিগারেশনটা ঠিক হয়ে যায়। হ্যাঁ, এরপরে হলো আপনার exd খাওয়ানো হলো, দেন আমরা এটাকে আবার ইরেজ EMMC করি। এই যে আমাদের ফাইল খাওয়ানোর পরে যখন আমরা স্যাক EMMC দিই তখন আমাদের এটা দেখাচ্ছে যে স্যামসাং, এই সাইডের মধ্যে আমরা এটা করছি, রাইট করছি ব্র্যান্ড Symphony, ম্যানুফ্যাকচার Symphony, ডিভাইস v98, মডেল v98, CPU এত। হ্যাঁ, তো এরপরে আমরা কি করি, এটাকে আবার ইরেজ করে ফেলি, সম্পূর্ণ আমরা এটাকে ইরেজ করে ফেলি। ইরেজ করার পরে এখন আমাদের এই অবস্থায় আছে। ইরেজ করার পরে আমাদের এখন এই অবস্থায় আছে। এখানে আর কিছু নাই, আমরা জাস্ট এখানে EMMC কনফিগারেশনটা ফাইলটা রাইট করে কনফিগারেশনটা ঠিকঠাক করে আবার পুনরায় আমরা ইরেজ করে দিই, এটা ব্ল্যাঙ্ক করে ফেলি একেবারে। দেন ব্ল্যাঙ্ক করার পরে কি করলাম, এটা EMMCটাকে বক্স থেকে খুলে নিলাম, খুলে রিভলভ করলাম, রিভলভ করে আমরা সেটটাকে আমাদের মোবাইলে বা আমাদের পিসিবিতে সেটা বসাইলাম, বা আমাদের সার্কিটে আইসিটাকে বসাইলাম পুনরায় আগের জায়গায়, সুন্দর করে ক্লিন করে রিভলভ করে আমরা এটাকে বসাইলাম। বসানোর পরে আমরা কি করি, আমাদের যে এটা আছে আপনার স্পিড ডাম্প যে টুলসটা আছে, আমরা এই টুলসটা দিয়ে আমাদের ফাইলটা রাইট করে দিই। দেন আমাদের সেটটা এখন ওকে। তো আমি আমাদের সেট যেটা ওকে বা যেটুকু কাজ সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো যে আমাদের v98, এই টুলস দিয়ে আমরা এটাকে রাইট করি। তা আমরা Symphony v98 এটা দিয়ে ফাইলটা ফ্লাশ করলাম। সো এখন আমি আপনাদেরকে দেখাই আমাদের মোবাইলটা রান করছে কিভাবে, আমি সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আমাদের আইসি এবং ফ্লাশ দেওয়া কমপ্লিট। এখন আমরা এটাকে একটু ওপেন করে দেখব। ব্যাটারি একটু ফুলা, এটা চেক করতে গেলে একটু অসুবিধা আছে। আচ্ছা, আমি একটু ওপেন করে দেখাচ্ছি। অবশেষে আমাদের সেটটা রানিং করতে আমরা সক্ষম। ম্যাক্স সরি, এটা উইনম্যাক্স ছিল, যে আইসিটা আমরা আগে লাগাইছিলাম ওইটা হলো যে কিংম্যাক্স। তো কিংম্যাক্স যে আইসিটা লাগাইছিলাম ওইটা দিয়ে আমাদের সেটটা রান করতেছে না। সো আমরা পরবর্তীতে আরেকটা স্যামসাং আইসি লাগাই। স্যামসাং আইসি যেটা লাগাই ওইটার প্রোডাক্ট নাম হলো আপনার QE13MB, QE13MB, এটা হলো যে আমাদের প্রোডাক্ট নেম। আর আমি এটার ইয়াটা দিয়ে দেব, আপনার ওই পার্ট নাম্বার সহ এটা আমি দিয়ে দেবো আপনাদের ইয়াতে। তো আজকে এতটুকু, ধন্যবাদ।